ছোট্ট বন্ধুরা, আজকে আমরা বাংলা এবং ইংরেজিতে বিভিন্ন পাখির নাম শিখব। চলো শুরু করা যাক। ডাক, DUCK, ডাক। ডাককে বাংলায় বলে হাঁস বা পাতিহাঁস। এটা হলো রোস্টার, ROOSTER, যাকে বাংলায় বলে মোরগ। এটা হলো প্যারট, PARROT, প্যারট। প্যারটকে বাংলায় বলে টিয়া। এটা হলো টিয়া পাখি, যাকে ইংরেজিতে বলে প্যারট। পিজিয়ন, PIGEON, পিজিয়ন, যাকে বাংলায় বলে কবুতর। পিজিয়ন, বাংলায় যাকে বলে কবুতর। এটা হলো স্প্যারো, SPARROW, স্প্যারো, বাংলায় যাকে বলে চড়ুই। ছোট্ট এই পাখিটিকে বলে চড়ুই পাখি, ইংরেজিতে একে বলা হয় স্প্যারো। এটা পিকক, PEACOCK, পিকক, বাংলায় বলে ময়ূর। পিকক, বাংলায় যাকে বলে ময়ূর। ক্রো, CROW, ক্রো, বাংলায় বলে কাক। ক্রো, যাকে বাংলায় বলে কাক। ফ্ল্যামিঙ্গো, FLAMINGO, মরাল বা রাজহাঁস বলা হয়। ফ্ল্যামিঙ্গোকে মরাল বা রাজহাঁস বলা হয়। এটা হলো নাইটিঙ্গেল, NIGHTINGALE, যাকে বলে বুলবুল। মিষ্টি এই পাখিটির নাম নাইটিঙ্গেল, বাংলায় যাকে বলে বুলবুল পাখি। এই পাখিটির নাম অস্ট্রিচ, OSTRICH, যাকে বাংলায় বলে উট পাখি। লম্বা গলাযুক্ত উঁচু এই পাখিটির নাম অস্ট্রিচ, বাংলায় যাকে বলে উট পাখি। এটা হলো গিনি ফাউল, GUINEA FOWL, যাকে বাংলায় বলে তিতির। গিনি ফাউলকে বাংলায় বলে তিতির। এটা হলো টার্কি, TURKEY, টার্কি, বাংলায় বলে টার্কি। টার্কি, বাংলায় যাকে বলে টার্কি। ম্যাকপাই, MAGPIE, বাংলায় বলে দোয়েল। ম্যাকপাইয়ের বাংলা হলো দোয়েল। এটা ময়না, MYNA, ময়না, যাকে বাংলায় বলে শালিক। ময়নাকে বাংলায় বলে শালিক। সুন্দরী পাখিটির নাম রবিন, ROBIN, বাংলায় বলে রবিন বা রবিন পাখি। মিষ্টি এই পাখিটির নাম রবিন, বাংলায় বলে রবিন। গোস, COOSE, গোস, বাংলায় যাকে বলে রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে গোস। ছোট্ট সুন্দরী পাখিটির নাম হামিংবার্ড, HUMMINGBIRD, বার্ড, যাকে বাংলায় বলে গুঞ্জন পাখি। হামিংবার্ডকে বাংলায় বলে গুঞ্জন পাখি। ম্যাকাও, MACAW, ম্যাকাও, বাংলায় বলে ম্যাকাও। ম্যাকাওকে বাংলায় বলে ম্যাকাও। ডাভ, DOVE, ডাভ, বাংলায় বলে ঘুঘু। ডাভকে বাংলায় বলে ঘুঘু। উডপিকার, WOODPECKER, উডপিকার, বাংলায় বলে কাঠঠোকরা। উডপিকারকে বাংলায় বলে কাঠঠোকরা পাখি। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।